জানি আমার এই ভিডিওটা দেখে তোমাদের জিভ দিয়ে জল পড়া শুরু হয়ে গেছে অলরেডি, তাই আমাকে বেশি গালাগাল না দিয়ে তোমাদের হাতে যদি মাত্র 5 থেকে 7 মিনিট সময় থেকে থাকে তাহলে আমার থেকে টুক করে রেসিপিটা শিখে নাও। সেই মনে পড়ে স্কুল জীবনের টিফিনে 1 টাকা দিয়ে সেই তেঁতুলের আচার কিনে খাওয়ার দিনগুলো। আমারও বিশ্বাস করো বেশ কয়েকদিন থেকে ইচ্ছে করছে এরকম টক মিষ্টি ঝাল ঝাল তেঁতুলের আচার খাওয়ার। আবার আমার এই হঠাৎ করে আচার খাওয়া দেখে তোমরা কেউ ভুলভাল কমেন্ট করে বসো না প্লিজ। ওসব কথা বাদ দিয়ে রেসিপিটা শিখে নাও দেখি। আমি এখানে আচার বানানোর জন্য 500 গ্রামের মতো তেঁতুল নিয়েছিলাম, আর অল্প কিছু আমার কাছে কুল ছিল, শুকনো কুল, সেটাও আমি সেটার সাথে দিয়ে দিয়েছিলাম। তো তেঁতুলগুলোকে আমি 10 মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। আর আচারের যে বেসিক মশলা হয় মানে গোটা জিরে, গোটা ধনে আর গোটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে সেটাকে হচ্ছে মিক্সিতে হাফ গুঁড়িয়ে নিয়েছিলাম। আর তারপর হচ্ছে কড়াইটা ভালো করে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর তারপর যে ভিজিয়ে রাখা তেঁতুলগুলো সেগুলো দিয়ে মানে হাই হিটে মানে বেশ যতক্ষণ না জলটা শুকছে ততক্ষণ আমি কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে সাইডে দেখো আমি হচ্ছে একটা পাত্রের মধ্যে গুড়টাকে গলতে দিয়ে দিয়েছিলাম হালকা গরম জলের মধ্যে। আর এখানে গুড়ের ঘনত্বটা তোমাকে এরকম রাখতে হবে যাতে বেশি ঘনও না হয়ে যায়, তাহলে কি হবে আচারটা যখন ঠান্ডা হবে না তখন মানে এত শক্ত হয়ে যাবে সেটা তোমরা চামচ দিয়ে তুলে খেতে পারবে না। তো আমার মশলাটা এখানে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সিং জারে হালকা গুঁড়িয়ে নিয়েছিলাম। আর তারপর যখন এখানটায় আমার তেঁতুল থেকে জল ছাড়াটা কমে এসেছিলো তখন আমি কী করেছিলাম উপরতে গুড়টা দিয়ে আর ভাজা মশলাটা দিয়ে আর কিছু পরিমাণ নুন দিয়ে সেটাকে 2 থেকে 3 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এটা আমি কিন্তু ঠান্ডা হতে দিয়েছিলাম প্রায় সারা রাত, কারণ গরম গরম যদি আমি এটাকে কৌটোতে ভরে রেখে দিই তাহলে এটা নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। আর এটা খাওয়ার পর আমার রিয়াকশানটা দেখো, জাস্ট মানে আমি কাল রাতের থেকে আজকে সারাদিন শুধু আমি আচারই খেয়ে যাচ্ছি। আর সত্যি কথা বলতে এটার টেস্ট কিন্তু হয়েছিল ফাটাফাটি। আর কে কে আমার মতো এরকম টক মিষ্টি আচার খেতে ভালোবাসো অবশ্য কমেন্টে জানিও। টাটা।